দরজা খোলো কড়া করে, দাঁড়াইলাম আমি বাড়ুয়ারে। টিপুর টাপুর বৃষ্টি পড়ে বাবা, টিপুর টাপুর বৃষ্টি পড়ে, দরজা খানা খোলো না। তার মানে বুঝতে পারছেন, আমি দরজা বন্ধ করে ঘরের মাঝে আছি, প্রাকৃতিক দুর্যোগ, টিভি টিভি বৃষ্টি পড়ছে আর কি, আর কেউ যেন আমার দরজার কাছে এসে বারে বারে টোকর মারছে। ও গো আমি একা কিনি নারী, ও গো আমি একা কিনি নারী, কামিনে দরজা খুলিতে পারি। আমি একা সকালে বেলাই এ মেয়ে ছেলে বেশ ভালো নয়, রক চটা বটে। যদি বলেন কেন, বলছে রাত্রে এসে তো রাত্রে হবে না, সকাল বেলায় এসো। রাতের কাজ তো রাতে ইয়ে হবে, দিনে এসে বলল কি লাভ ঘটিবে। রাতের কাজটা রাতে হবে, দিনে খোলো তারা কাজে অসময়ে কাজ হবে না। তোমার কথা শুনে মাথাতে বাজ, তোমার কথা শুনে মাথাতে বাজ, রাত্রি বেলায় নাই কোনো কাজ। কথা শুনে বিনামে ব্যথা, রাত্রির বেলায় নাই কোনো কাজ। বলো না যারি ও যথা, বলো না যারি ও যথা, শুনতে ভালো লাগে না। তুমি কে চিনি না জানি না শুনি না, দরজা খুলবো কেমন না? তা ঠিক, একটা অপর পুরুষ এসে যদি দরজায় ধাক্কা দেয়, দরজাটা খুলবেই বেশি। আমি তোমার ভালোবাসা, নি তুই কোডি যাওয়াই আসা। আমি তোমার ভালোবাসা, তোমার ঘরে রাতে পাঁচ বাসা, একটু করো ভাবো না। বলছে আমার ভালোবাসা, নি তুই করি যাওয়া আসা। ও গো আমার যে জন ভালোবাসা, আমার যে জন ভালোবাসা, তার কথা নাই আজকে আসা। খুব সুন্দর কথা বলে, আমার যে ভালোবাসা তার আজকে কথার আশা কথা নাই। ঠিক, ভালোবাসার কথা যখন মনে পড়ে, ভালোবাসা কি আর ঘরে থাকতে পারে? কোন মেয়েকে আমি ভালোবাসি, হঠাৎ তার মুখটা মনে পড়ে গিয়ে তার আমি আর বাড়িতে বসে থাকতে পারি? আর তুমি যে গলার কথাটা বলছো, আমার গলাটা কেমন ধরা ধরবে না কেন? বাবা মারা গেছে, অসৌচ, তেল নাই, উকু মাথায় স্নান করে করে গলা খানা গেছে বসে, জানাই আমি আজ তোমার পাশে। গলা খানা গেছে বসে, জানাই আমি তোমার পাশে। তার উপর আবার বৃষ্টি পড়েছে, চুলগুলো শুকনো রইল না। দেখছেন তো কথাগুলো মনে হচ্ছে চেনা চেনা মনে হচ্ছে আর কি, বুঝতে পারছি। কিন্তু আমার যে ভালোবাসা, সে তো কথা দিয়েছিল আজকে আসবে না। তুমি বেশ বলেছো, ভাবের কথা আমি শুনতে পেলাম কানে। তুমি আমার ভালোবাসা, একটু শান্তি পেলাম কথা শুনে মনে মনে হচ্ছে আমার। কিন্তু প্রমাণ ছাড়া হয় না কিছু, পুরুষ তোমার কাছে গাই, আমি একা কিনি নারী ঘরের মাঝে রই, কেমন আমি দরজা খুলবো বলো সত্যি করে।
এবার প্রমাণ যদি থাকে কিছু দেখাও তো রাখো। নাম আমার মঙ্গল ঠাকুর, মঙ্গল আমার জামদহ বাড়ি, সত্য কথা তোমার কাছে জানাই প্রকাশ করি, সাধ্য শান্তি সেজে আমি যখন ভোজনেতে বসলাম, ভোজনের দিকে যখন নয়নে হেরিলাম, আমি যখন তাকালাম তোমার মুখটা মনে পড়ে আমার সেদিন গেল, আর কি আমি খেতে পারি চিন্তা তুমি বলো, খাবারগুলো সঙ্গ করে একটা জায়গাতে বেঁধে চলে এলাম আমি তোমার আশাতে বেঁধে, নদীর ধারে এসে যখন দাঁড়াইয়া গেলাম, নৌকা নাই মাঝি নাই দেখতে নাই পেলাম, মনে মনে ভাবি আমার যাওয়া তো হবে না, এমন সময় ভেলা ভাসে জানাই ষোলোই আনা, লাভ মেরিয়ে জলে পড়িয়ে ভেলাটা ধরিলাম, ভাসতে ভাসতে এপারেতেই আমি চলে এলাম, মাছিদের গায়ে এসে চিন্তা করি মনে কেমন করে পার হব বিশ্বের বাগানে, দেখলাম রজ্জুখানা ধোলানো তেমনই রইয়েছে, রজ্জু ধরিয়ে চলে এলাম আজ তোমার পাশে, তবে হাতে আছে রঙ্গুড়ি সেটা তোমার নাম লেখা, ফুটোতে হাত ভরছি যাই দেখো দেখা, তোমার প্রদীপখানা যেতে রাম নয়নেতে হেরবে, আমার নাম লেখা আংটিখানা দেখিবারে পাবে। এ বললে মঙ্গল ঠাকুর গো দরজার ফাঁকে আঙুল ভরে দিল, কাজ সারছে ফাঁকে ফাঁকে তুমি শুনে চলো, আমার নামে লেখাই অঙ্গুড়ি ঠাকুরের হাতে রই, এটা কিন্তু আমার প্রমাণ মনের কথা নয়, কারণ আমার নামে লেখাই অঙ্গুড়ি ঠাকুরের হাতে ছিল, হয়তো বাবার কাজের জন্য বাজারে বিক্রি করে দিল, সেই অঙ্গুড়ি অন্য কোনো ব্যক্তি কিনে ছলনা করে আমার কাছে আসে, বলে আমি তোমায় ভালোবাসি আজকে তোমার পাশে। তাহলে এ প্রমাণ হবে না, নাকি বলছো? এটা ভুল, আংটিটা অন্য কেউ নাম লিখে নিয়ে এসেছে, ঠিক এটাতে কাজ হলো না। তাহলে আর এক কথা কি, তোমার গোপনে জায়গায় আছে কালি চিন্তা তোমায় আমি বলি, গোপনে জায়গায় আছে কালি চিন্তায় আমি তোমায় বলি, বলছি কথা খোলা খুলি তুমি আমি ছাড়া জানে না, আমার গোপন জায়গায় তিল আছে, সেটা দর্শন করেছে আর সেই দর্শন করে প্রমাণ দিচ্ছে গোপন জায়গায় তিল আছে, কথাটা একটু মনে মনে ধরছে মনে হচ্ছে। ওগো আমার যখন ছোটবেলা, আমার যখন ছোটবেলা ল্যাংটা হয়ে করতাম খেলা, আমার যখন ছোটবেলা সঙ্গে করতো খেলা ধুলা, সঙ্গে করতো খেলা ধুলা, ওই প্রমাণে হবে না। তাহলে এটা তো কাজ হলো না, বলি আমার গোপন জায়গার যে তিল আছে যৌতুক চিহ্ন আছে, আমি যখন ছোট ছিলাম ল্যাংটায় খেলাধুলা করতাম, অনেক ছেলে তুই তো দেখেছে হয়তো তাদের মধ্যে কেউ, তাহলে এটা তো হবে না। তাহলে আর একটা বলি, সেদিন কৃষ্ণ বৃন্দা তীরে মেলা দেখতে গেলাম, সানে কোড়ি বারে মনে হলো কালো।
যেদিন আমার বাবা মারা যায় আমি ফিরে যাচ্ছি। চিন্তা বলছে, ঠাকুর তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না, আমার কি গতি হয়। সেদিনে শালক গ্রামের সেলাই আমি তোমাকে দিলাম, আমার শালক গ্রামের সেলাই আমি তোমাকে দিলাম, শালক গ্রামের সেলাই তোমাকে দিলাম। তুমি একে নিয়ে সুখে থাকতে পারবে, শালক গ্রাম সেলাই তোমাকে দিলাম, একে নিয়ে সুখে থাকতে পারবে, শালক গ্রাম সেলাই তোমাকে দিলাম। যখন এই কথা যখন ঠাকুর বলেছে, প্রমাণ যখন দেখিয়েছে, আর কি ধৈর্য ধরে থাকতে পারি। আমি দরজা খুলে দিলাম, ঠাকুরের সম্মুখে আমি যে দাঁড়াইলাম, ঠাকুর চিন্তা তোমার গায়ে থেকে কেমন দুর্গন্ধ এখন বাহির হয়, আমি নাসিকাই ঘ্রাণ পাচ্ছি, কথা মিথ্যা নয়। আমি বুঝতে পারি না, জানো চিন্তা হয়তো হবে, অনেকদিন ধরে কাঠ জলে ভেসেই আছে, জলে পড়ে কাঠখানা পৌঁছে গিয়েছে, কাঠ ধরে এপারেতেই আমি এলাম চলে, যার জন্য গন্ধ লাগে জামাই কথা বলে। কিন্তু এটা কাঠ পচা গন্ধ নয়, মৃত মানুষের গন্ধ হলো। ঠাকুর আমি তোমার কাছে বলতে বাধ্য হইলাম, ভালো বেশ যা করেছো আমার কোনো ক্ষতি নাই, কিন্তু তোমার বাড়ি আমার বাড়ি মাঝে নদী একটা হয়, তুমি ভেলা ধরে পার হইলে শুনিলাম নিশ্চয়, কিন্তু আমার বাড়ি হইল প্রাচীর দিয়ে ঘেরা, মেন দরজায় আছে একটা মোটা তালা মারা, তুমি কেমন করে পার হইলে বলো নাই আমায়, তোমার মুখে পরম সুখেই আমি শুনতে চাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি রাতের বেলায়, কেমন করে চিন্তার কাছে আমি গোপছে, এমন সময় নয়নেতেই আমি যে হেরিলাম পাঁচিরিয়াতে, রজ্জু ঝরলে দেখিবারে পেলাম একটা দড়ি। আমি তো প্রতিদিন রজ্জু রাখি ঠাকুর, আজকে তো আমি রজ্জু রাখিনি, কারণ আজ ঝোলানো আছে, তোমার যে আসার কথা নাই, দেখবো আমি দেখাতে পারি, এখনো ঝুলেই আছে। একবার চললো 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 ঠাকুর সেই রজ্জুর কাছে, আমি চিন্তাকে সঙ্গ করে প্রাচীরের গায়ের যখন গেলাম, রজ্জুখানা ঝুলেই আছে দেখিবারে পেলাম, চিন্তা দেখো না কই, ওই তো এ যে রজ্জু নয় রজ্জু নয়, একটা কালী সর্প হলো, দেখো কাল সর্প গড়তে মাথা ঢুকিয়ে রয়, তুমি চিন্তার প্রেমে পাগল হয়ে কি করেছো নিশ্চয়। তুমি ঠিক বলেছো, তোমার প্রেমে পাগল আমি, ওগো চিন্তামণি, যার জন্য সর্পকে রজ্জু ভাবিয়েছিলাম আমি, কিন্তু ভাগ্য ভালো মুখখানা গর্তে ভরাই আছে, আমি লেজে ধরে পারে হলাম, কথা নয় কমিছে, আমি আশীর্বাদ করি চিন্তা, জগতে যারা প্রেমে করবে, রাতের বেলায় প্রেমিক যারা ঘুরিয়া বেড়াবে, কোনোদিন কাউকে শক্ত দংশন করিবে না করিবে না, ওগো চিন্তা জানিয়ে গেলাম আজকে ষোলোই আনা, তবে চলো চলো নদীর ধারে ভেলাই বাঁধাই আছে, তোমাকে দেখাইব, কথা নয় কমিছে, চলো চলো নদীর ধারে আমরা যাব দুজনাই, যেথায় তোমার আছে ভেলা নয়নে দেখতে চাই। ওই দেখো বন্ধাই আছে সেই ভেলাখানা, তোমার কাছে থেকে পার হইয়ে যাব, বেঁধে রেখেছি দীর্ঘ নিশানা, দেখো না ঠাকুর আমার কাছে গিয়ে আবার পুনরায় ফিরবে বলি, ভেলাখানা ডাঙায় তুলি রেখে দিয়েছি, যখন গেলাম ভেলার কাছে গো, ভেলাখানা উল্টাইয়া দিলাম, দেখছি ওটা ভেলা নয় একটা মৃতদেহ দেখতে পেলাম,
দেখো ঠাকুর এটা মরা, হ্যাঁ একটা মৃত্যু দেহ, এত নারী দেহ কাছে গিয়ে জন্ম করে বদনে দিকেতে তাকায়, আমি দেখি আমার বিয়ে করাবো নয়ন তারা সেজনে ভেলা হয় চিন্তা গো, যারে বিবাহ করিয়েছিলাম আজ তোমার সঙ্গে প্রেমে করার জন্য তাকে ভেলা পেলাম, চেয়ে দেখো চিন্তা আজকে সে নিজে ভেলা হয়ে তোমার সঙ্গে প্রেম করার জন্য আমাকে পার করে দিয়েছে। ঠাকুর মনে করে দেখো, তোমার ঘরের গৃহিণী তোমার যেমন প্রেমের টানে পাগল হয়ে তোমার ভালোবাসার সহায় হয়ে সে যেমন নদীতে ঝাঁপ দিয়ে তার প্রাণ বিসর্জন করেছি, আজ গলিয়ে পচে গিয়েছে আমারও তো নশ্বর দেহ, একদিন অমিনী হইয়ে যাবে সেদিন কাকে পক্ষে শিকালে কেহ নাহি ছোবে। বলো না বলো না চিন্তা এ কথা বলো না, তুমি ছাড়া মঙ্গল ঠাকুর প্রাণে বাঁচবে না, চিন্তা ধ্যানে চিন্তা জ্ঞানে চিন্তা চিন্তা মনি, তুমি বিনে আমি জানো মনিহারা ফনি, তোমার মনে যদি এই লয় তাহলে চিন্তার কথা ছাড়ো, তুমি আসল চিন্তার কথা চিন্তা করে বৃন্দাবনের পথ ধরো। কি বললে, তোমাকে ছেড়ে দেব দিয়ে চিন্তা মনির কথা চিন্তা করো, কোথায় থাকে বৃন্দাবনে, বৃন্দাবন চিন্তা কর, রাস্তাটা দিলি অনেক পরে দিলি, আমার প্রণাম গ্রহণ করো যোগ চিন্তামণি, আজ থেকে গুরুদেবে করে নিলাম আমি তোমার কথা স্মরণ করে যাব বৃন্দাবন, যেখানেতে আছে আমার শ্রী মধুসূদন, চিন্তাকে স্মরণ করে রাস্তা ধরিলাম, কিছু দূরে হইতে বাবা কিছু দূরে গেলাম, এমন সময় একটা মেয়ে দেখি বারে পাই জল নিয়ে চলে যাই, বলবো নাই অন্যায় আমি দেখলাম আমার চিন্তা যে আমাকে ভালোবাসে সে তো বাবা সব সময় থাকবেই আমার কাছে, এই হলো আমার চিন্তা জল নিয়ে যায় পিছনে পিছনে চিন্তা চিন্তা করে ডাক দিলাম ভাই, কিন্তু সাদা বেলে না একজন বণিকের বাড়িতে ঢুকলো, আমি তার ঘরে গিয়ে দাঁড়াইলাম জানেন সুধি দল বলো, এই যে আমাদের কবি গান জানেন তা সবাই, আমরা দুইজনের বেশি কিন্তু কবি আলো নাই, এর আগে আমি কিন্তু চিন্তা মনে ছিলাম লোকের অভাবে বনকে রমণী সাজিলাম, আমি ঢুকিলাম আগে আগে এই পুরুষ পিছনে পিছনে যাই, হঠাৎ করে দাঁড়িয়ে গেছে আমারও দরজায়, আমি অতিথিকে সম্মান করলাম যত্ন করে সেবা দিলাম, তারে মুখে জানতে আমি বড় আগ্রহ জন্মাইলাম, শুধু সেবা দিলে হবে না আমার কথা তুমি নেবে, এক রাত্রি তুমি আমার সঙ্গেতে কাটাবে, কি কি তোমার কথা আমি বুঝতে পারি না, আমি হইলাম পরের ঘরনি ও কথা বলো না, কিন্তু না তাছাড়া আমি তোমার বাড়িতে সেবা নেব না, তাই এক রাত্রি যদি আমার সঙ্গে থাকতে পারো তাহলে সেবা নেব, আমার কথা ধরো তাছাড়া চলে যাব সেবা তো নেব না, ও গো আমার রমণী গো করো যে ভাবনা, আমি স্বামীর কাছে চলে গেলাম আমি অনুমতি নিলাম, অনুমতি নিয়ে আবার তোমার কাছে এলাম, পুরাইব পুরাইব মনের বাসনা বলো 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 আজ কাছে দে বলো না, থাকিয়ে দেখিয়ে তো আমার চিন্তা নয় তাকিয়ে তাকিয়ে দেখছি, আমি যাকে চিন্তা মনে করছিলাম এ তো আমার চিন্তা নয়, অনেকক্ষণ যাবৎ দেখলাম শোনো মা জননী কিছু চাইয়ে বই আমি ছেলে হিসাবে সেটা দেবে, তুমি শোনো কথা দাও আমার কথা নাও তবে আশা পূর্ণ হবে, তুমি কথা দাও আমার কথা নাও তবে আশা পূর্ণ হবে, ও মা
আমি তোমার ছেলে হিসাবে বলছি মা, তোমার কাছে আমি কিছু চাই। এই মা ডাক শুনে আমার তাপিত প্রাণ শীতল হো, তাপিত প্রাণ শীতল হবে, তাপিত প্রাণ শীতল হো, তাপিত প্রাণ শীতল হবে, যা চাহি তোমার মনের কি বাসনা, তুমি যা চাইবে। মা জননী দরদ নিগো আমার কথা নাও, মাথায় তোমার আছে কাঁটা আমার হাতে দাও, যদি আমায় ওই কাঁটা দুটি এখন করে দাও মাদান, তাহলে থাকবে দেখো ব্রাহ্মণের মান। আজ কথায় আমি দিয়েছি রে ওরে বাছা ধন, মা বলিয়া ডেকেছিস যখন মনেরই মতন, চাইলি আমার মাথার কাটা তাতে দুঃখ নাই, কাটায় আমি সত্যি দেব তোর কাছে জানাই, এই বলিয়া মাথার কাটা খুলিয়া যে নিলাম, যত্ন করে সেই ছেলের হাতে তুলে দিলাম। তুমি ধন্য ধন্য নারী তুমি জগতের মাঝারে, যাকে দেখি আমি চিন্তা মনে করি বিচার আমি করে, মা জননি দরদিনে আর চিন্তা নাই, তেল কোনের কাটা দুটি তখন হাতে নেওয়া হয়, জয় গোবিন্দ জনাত্মনামা মুকুন্দ মুরারি, নয়নে কাজ নাই আমার জানাই প্রকাশ করি, গোবিন্দের নাম স্মরণে করেই আমি চোখ খেতে বসালাম, বলে চিৎকার করেই আমি দাঁড়াইয়ে গেলাম। চলো ঝরঝর করে রুধির ঝরে মাটিতে পড়িল, হাতের কাঁটা নিয়ে চক্ষু অন্ধ করে দিল, আমার গৃহ ত্যাগ করে গো বলিছে তখন, কোথায় যাবে কিবা তোমার মনের আকিঞ্চন, ভগবান জননী দরদিনী তুমি আমার কথা নেবে, বৃন্দাবনের রাস্তাটাকে তুমি ঘড়াইয়া দেবে, আমি যাব এখন বৃন্দাবনে শোনো আমার ঠাই, বৃন্দাবনের রাস্তাটা মোর ধরিয়ে দেওয়া চাই, পথে তুমি ধীরে ধীরে করোনা গমন, বৃন্দাবনে মদন মোহন করিবে দর্শন, আমি চলে যাই বাবা ধীরে ধীরে কখন মাটি পড়ে যায়, চলতে চলতে কূপের মাঝে আমি পড়ে গেলাম ভাই, কে আছো গো বাঁচাও মরে কূপে পড়ে আছি, আমি বালক রূপী ভগবান তখন তো সেজেছি, বালক রূপী ভগবান আমি তখন সেজে নিলাম, যত্ন করে সেই পুরুষের হাতে ধরে নিলাম, কে বাছা ধন হাতে ধরিলে উদ্ধার করলে মোরে, কোথায় থাকো বলো দেখি বাছা আমায় প্রকাশ করে, আমার বাড়ি ব্রজপুরি গো ব্রজপুরি ধাম, তোমার কাছে আমার ঠিকানা এখন জানালাম, আমায় বৃন্দাবনে নিয়ে চলো বলো সেখানেতে যাব, চোখে আর গোবিন্দ আমি কভু না হে দিব, শুধু বৃন্দাবনের মৃত্তিকায় একটু মেখে নেব গাই, আমার মানব জন্ম ধন্য হবে ছেলে তোমার জানায়। এবার গুটি গুটি পাইয়ে আমরা করিলাম গমন, বৃন্দাবনে গিয়ে আমি করাবো দর্শন, যেথায় আমার আছে গো রাধা মাধব ভাই, দুজনে মিলে সম্মুখেতে তখন দাঁড়া হয়, দেখো দেখো দাঁড়িয়ে আছে সেই বংশীধারী,
দেখো দেখো যোগ তুমি দেখো নয়ন ভরি, কিন্তু কারোই আমি দেখতে পাই না অন্ধ হই যে আমি, কেমন করিয়ে দেখবো ছেলে বলো দেখি তুমি, এই যাবতি বৃন্দাবন আমার কাছে পড়বে তাহলে জীবনে আমার আজ ধন্য হয়ে যাবে। এবার বৃন্দাবনের ব্রজ ধুলি হাতে তুলে নিলাম, যতন করে সেই যুবকের চোখে লাগাইয়ে দিলাম, আমার সঙ্গে সঙ্গে চক্ষু আমার কোনো ফিরে পাই, সামনেই আমার দাঁড়িয়ে গেলেন গোবিন্দ গোসাই, নম নম লক্ষ্মীকান্ত নম নারায়ণ, অগতির গতি তুমি মদন মোহন, যেই নামে সেই কৃষ্ণ ভজি নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি, শতবার সমুদ্র কোটি কন্যা দান তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, কৃপা করিয়া মাধব যখন দর্শন দিলে মোটে, আর একটাই আছে কথা জানাই প্রকাশ করিয়ে, আমার বামে এনেই আমার সখী তাকে দাঁড় করিয়ে দেবে, কথা দিয়েছি তারে দেখাইব ভাবে, আমার চিন্তামণি এসে জানো পাশেতে দাঁড়ায়, আমরা যুগলেতে যুগল বাবা দেখব নিশ্চয়, যখন চিন্তা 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 বলে বৃন্দাবন থেকে ঠাকুর ডাকে দিয়ে দিল, আমি সেই ডাকে কর্ণ মাঝে শুনতে পেলাম ভালো, কর্ণ মাঝে শ্রবণ করে গো আমি বৃন্দাবনে যাই, দেখি আমার দাঁড়িয়ে আছে ওই শ্যামরাই, আমি যুগলে যুগলে হয়ে যতনে দাঁড়াইলাম, আমার মনের আশায় আমি এখন পুরাইলাম, চিন্তামণি আমি বাবা যুগলেতে দাঁড়াই, সামনে রাধা গোবিন্দের যুগল দেখতে পাই, এইখানেতে যুগলে যুগল মিলন হলো, একবার চাঁদ বোধনে প্রেমানন্দে হরি হরি। দাঁড়াও এই দাদা একটা গান শুনিবি, এই প্রসঙ্গে একটা গান করছে, হ্যাঁ গোবিন্দ